তাকে আমি অনেক দেখেছি, অনেক অনেকভাবে দেখা, অনেক অনেক চোখে দেখা। দেখাটা ঠিক দেখার মতো নয়, কোনো এক চোখ দিয়ে নয়। কখনো ছোঁয়ার মাঝে দেখা, কখনো সোনার মাঝে দেখা, কখনো স্বাদের মাঝে দেখা, কখনো না দেখার মাঝে দেখা, কখনো চাওয়ার মাঝে দেখা, কখনো না চাওয়াই দেখা। এতভাবে এতদিন এত রকম ফের, অথচ আজও তাকে দেখা হলো না। বহুদূর অরণ্যের মৃদু শিহরিত ছায়ার মতো তাকে দেখা, আবার না দেখাও। কখনো রূপ নেয় না, শেষ হেমন্তের দেখহীন কুহেলির মতো তার রূপ গড়ে ওঠে, আবার ওঠে নাও। দূর আরো দূর আকাশ লুটিয়ে পড়া ক্লান্তিহীন তরঙ্গের রূপ টান তাকে নীলাভ সবুজ মোহিনী, এক গতিময়ী শরীরের কথা কল্লোলের ব্যাকুল গল্প হয়। কখনো পাহাড় চূড়োয় ডানা মেলা জটায়ু ইগল আলোয় আলোয়, শিকারী আঁচড়ে রূপ কেটে নেয় বনদেবী আলোর প্লাবনে। হিম শীত অবাকরণ্য তার নিশীথের প্রচ্ছদ দিয়ে তার রূপ ঢেকে রাখে, তার মাঝে শিহরিত নীল তার নির্জন গড়ে গাছের দুর্গে, মাঝে সায়রের জলে অরণ্য জননী। আমি তাকে কোনোদিন অপলক দেখতে পাইনি, তবুও দেখেছি তাকে ধুলোর ঝড়ের মাঝে দগ্ধ বৈশাখে, জলের প্রবল ধারায় সিক্ত শ্রাবণে, তরল আলোর স্রোতে আপ্লুত আশ্বিনে, শব্দহীন হিমঝরা অনচ্ছ অঘ্রাণে, আনন্দের মঞ্জরিত আকুল ফাল্গুনে। তাকে দেখি, তাকে শুনি, তাকে ছুঁই, তাকে স্বাদে পাই, সে অপরূপা রূপময়ী। রূপের উপারে এক রূপ, শুধু ভালোবাসা।